জাগো জাগো ও প্রাণনা তুমি কতই নিদ্রা যা ও গো অভাগিনী ডাকে প্রভু চক্ষু মিলে চাও প্রভু আমার অন্ন হলো খর খর যেন ব্যঞ্জন হলো বাসি ওগো ঘন আকুটা গাভীর দুধে উড়ে পড়ল মাছি প্রভু প্রভু মরি জাগো শ্বশুর সদাগরকে কথা দিয়েছি সারা নিশে আমায় জেগে কাটাতে হবে তাই স্বামীর চরণতলে বসে স্বামীর পদসেবা করি না কেন নাগিনী আমার ঘুম আসে নয়নে আমার শ্বশুর বাবা বলে গেছে আমার শ্বশুর বাবা বলে গেছে আমায় সারা নিশি জাগিতে আমার ঘুম আসে নয়নে আর পাচ্ছি না স্বামী গো আমি সারা দিন কেমনে জাগিব আমি সারা দিন কেমনে জাগিব নির্জন লোহর বাঁশরে আমার ঘুম আসে নয়নে আমার ঘুম আসে নয়নে গো আমার ঘুম আসে নয়নে আমার ঘুম আসে নয়নে সাক্ষী থেকো আকাশ পাতাল সাক্ষী থেকো স্বর্গের দেব দেবীগণ সাক্ষী থেকো পঞ্চ প্রকৃতি এই বাসর ঘরে ছায়ার মতো তোমরা সকলে সাক্ষী থেকো হে স্বর্গ হে মর্ত হে ত্রিভুবন তোমরা সকলে সাক্ষী থেকো জয় মা মনসা রক্ষে করো মা রক্ষে করো নাগিনী বলো জননী বাসর ঘর নিস্তব্ধ হয়ে পড়েছে হ্যাঁ এবারে প্রবেশ করো বেশ এই তো আমি সেই বাসর ঘরে প্রবেশ করেছি একই অপরূপ তাদের একই অপরূপ কালী বামপতি বিশ্রাম করো তুমি এক বিধবা নারী কি করে এক অপর নারীকে বিধবা করবে তুমি কৃষ্ণ মন্ত্র নিয়েছো পাপ কাজ করবে না তাই তুমি বিশ্রাম করো দেখি চাঁদের নন্দন বানিয়ার নন্দন কি করতে পারে
ওরে দেখি আবার আমার ধরিছে না নিচে বুকো, ওই আমার আখি দুটি করেছে রে বিধি, হায় রে হায়। সে হয় ধনেশ্বর পদ্মা কেনা পিছে পুলো চলো রে, ওরে তোরি পিতা সদাগর ধনে সে হয় ধনেশ্বর পদ্মা কেনা পিছে পুলো চলো রে। ওরে জাগো জাগো বিদ্যা ধরি ডাকিয়া চেতন করি, রক্ষা করো তোমারই প্রাণ প্রতি রে। ওরে জাগো জাগো বিদ্যা ধরি ডাকো তো চেতন করি, রক্ষা করো তোমারই প্রাণ প্রতি রে। নাগিনী, কেন এখনো লক্ষিন্দরের কান্নার রোল আমার কন্যা পরে ভেসে আসছে না? জননী, আমার কাছে যে সে কোনো দোষ করেনি। বুঝিয়াছি, লক্ষিন্দর কোনো দোষ করেনি বলে তাকে তুমি রহস্য করতে পারছো না। যে দেখো বাসর ঘরে জ্বলছে স্বর্ণ প্রদীপ, তোমার পুচ্ছ দিয়ে নিবিয়ে তাদের অঙ্গে ছিটিয়ে দাও, তারা হয়ে যাবে অপবিত্র। তার পদতলে বসে থাকবে, যখনই তোমার মস্তকে মারবে লাথি, সেই সময় তুমি তার পরিষ্টাঙ্গনে করবে দংশন। তাই তো আমার উড়ো হইতে মলায় তুলে আমি মশা তৈরি করে পাঠিয়ে দিলাম ওই বাসরি ঘরে। রোনা মস্ত দেখি সোনারিতে, বালা রোনা এসো দেখি হারিয়া চাবন ওরে নারী। দুষ্ট, আজ তুমি আমার মস্তকে লাথি মেরেছ, এই মুহূর্তে তোমার আমি করব দংশন। না, এ কি, আমি যে পারি না তাকে দংশন করিতে। ওরে বালা, এইবারের মতো তোমায় আমি ক্ষমা করে দিলাম। ওরে এক লাথি মারলে লখারে মস্তকের উপরে, এক লাথি মারলে লখারে দুঃখ নাহি মনে। করে দুইবার তুমি আমার মস্তকে পদাঘাত করেছো, এবারের মতো তোমায় আমি ক্ষমা করে দিলাম। কিন্তু তুমি যে আমার সন্তানের মতো, তোমায় আমি এবারও ক্ষমা করে দিলাম। ওরে দুইও লাথি মারলে লখারে হৃদয়ের মাঝে, ও নাগিনী কান্দে কান্দের নাগিন শিহরে বসিয়া ওরে।
পদাঘাত করেছো, এইবার তোমার নিস্তার নেই। তাই এই মুহূর্তে তোমায় আমি করিব ধ্বংস। ওরে জমিছিল বাম পদে ও গো বিশ্বের জ্বালা সহিতে না পারি গো। তুমি একটিবারে জাগো, তুমি কি আমার ডাকে শুনতে পাও না প্রিয় গো? তুমি একটিবার কথা বলো। ওরে জাগো জাগো সাহে ঝিয়ারি, ওগো ডাকিয়া চেতন করি, ওরে জাগিয়া জাহালা বাতি গো। আমার আঙুলে না ছিল বিষ, আমার হাঁটুতে ছিল আরো ওরে বিষের জ্বালা সইতে না পারি গো। মা মা রে ও আমার কথায় আছো প্রাণের পিতা, ও বইয়া যেবারে সে দেখা গো। মা বাবা, তোমরা কি আমার ডাকে শুনতে পাচ্ছ না? একটিবারে এই বাসার উপরে ছুটে এসো। আমি যে কাল সাথে দর্শন করেছে মা, মনে হয় আমি আর প্রাণী বাঁচব না। তোমরা একটিবারে ছুটে এসো। বেহুলা, তুমি একেবারে জাগো প্রিয় গো, তুমি একটিবারে কথা বলো। আমার হাঁটুতে না ছিল বিষ, আমার কবরে ছিল আরো আগর কবরে না ছিল বিষ, আমার বুকে ছিল আরো আমি বিশ্বের জ্বালা সইতে না পারি গো। কোথায় আছো প্রাণের মাতা, ওগো কোথায় আছো প্রাণের পিতা, সর্বঙ্গ যেন আমার দাও দাও করে চলু ছিল আরো আমার
গলায় আজি হইল বন্ধরে। আমার গলাতে না ছিল বিষ, ওরে মস্তকে ছিল আরো। ওরে চতুরি দিকে হলো অন্ধকার গো। বেহুলা বেহুলা, আমি মনে হয় আর প্রাণে বাঁচবো না। তুমি একটিবারে জাগো প্রিয় গো, তুমি একটিবারে কথা বলো বেহুলা, তুমি একটিবারে কথা বলো। ও প্রাণে যায় যায় মাগো দেশের জ্বালা। ও প্রাণে যায় যায় মাগো দেশের জ্বালা। একটিবারে যাবো দিয়ে গো। কোথায় আছো প্রাণের মাতা, কোথায় আছো প্রাণের পিতা। বাবা কোথায় আছো প্রাণের মা, কোথায় আছো প্রাণের পিতা। মাগো বেহুলা, তোমার লোকাল তোমায় ছেড়ে বাবা গো, তোমার লোকাল তোমায় ছেড়ে যায় রে চলে প্রাণে যায় যায় মাগো দেশের জ্বালা। তুমি একটিবারে যাবো প্রিয়, আমি যে আমি পারি না, তুমি একটিবারে কথা বলো, তুমি যাবো প্রিয়। জমেছিল কালী নাগে বিষে অঙ্গ জ্বলে যায় মা। আমার জমে ছিল কালী নাগে বিষে অঙ্গ জ্বলে যায় মা। আর মরিলাম মরিলাম গো,
দিলাম আগো বিষের জ্বালা জানে যায় যায় মা গো বিষের জ্বালা বাতি জ্বলিয়ায় না জ্বলিছে রে ওরে তেল ভরা প্রদীপ আমার কেনই বানি ওরে বাহু নাই বা কাশো নাই রে নাই পবনের গতি ও একবারে যা লাই বাতি জ্বলিয়ায় না ওঠে তবু নাহি জলে আর তিনবার যা লাই বাতি মা মনসার নামে বাতি জ্বলিয়ায় না জ্বলিছে রে বুঝিয়াছি স্বামী গো, রন্ধন করতে বিলম্ব হয়েছিল বলে স্বামী আমার উপর অভিমানই করেছে। তাই তো মা বলতেন, ওরে মা, নারী কুলে জন্ম নিয়েছিস, নারীদের পায়ে পায়ে দোষ। তাই স্বামীর কাছে কোনোদিন যদি কোনো ভুল করিস, কোনো অপরাধী করিস, চরণ ধরে ক্ষমা চাইলে স্বামী আমায় ঠিক ক্ষমা করে দেবে। যাই যাই স্বামীর চরণখানা ধরি। স্বামী গো, শিখি বাম পদের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে রক্ত বয়ে যায়, মলিন বদনে খানি যেন কৃষ্ণবর্ণ হয়েছে, সর্ব অঙ্গ যেন ঠান্ডায় পরিণত হয়ে গেছে। কি দেখছি, মুখ দিয়ে গড়ালো বয়ে যায়, চারিদিক থেকে যেন সর্পের গর্জন আমার কর্ণে ভেসে আসে। তবে কি আমার স্বামীকে সর্পের দংশন করেছে? না, স্বামী গো, ওগো ভগবান, কি দশা করলে থাকো, কি করলে তুমি, কি করলে? স্বামী গো, তুমি একবারই কথা বলো, নয়নি খোলো স্বামী, স্বামী গো।
রাতে ছেড়ে চলে গেলে। হয়তো জানো সর্প রয়েছে। করি লাগিনি, আমি তোর কাছে আঁচলে পেতে ভিক্ষে চাইছি, আমার সিঁদুরে সিঁদুর তুই ফিরিয়ে দে নাগিনি। এত বড় সাজা তুই আমায় দিস না। হরি তুই বরণী ঠুরো কালিয়া রে, তুই বরণী ঠুরো কালিয়া রে, তুই বরণী ঠুরো কালিয়া রে, তুই বরণী ঠুরো কালিয়া রে। তুই বরণী ঠুরো কালিয়া রে, তুই বরণী ঠুরো কালিয়া রে। রাধিনু শয্যা বিছানো পতির লাগিয়া রে, ভাতু না রাধিনু শয্যা বিছানো পতির লাগিয়া রে, কালিয়া মুছলি সিঁথির সিঁদুর রে, কালিয়া ভাঙলি হাতের শাখা রে, তুই বরণী ঠুরো কালিয়া রে, তুই বরণী ঠুরো কালিয়া রে। তুই বরণী ঠুরো কালিয়া রে, তুই বরণী ঠুরো কালিয়া রে। নাগিনী একে
একটি নারী হয়ে তুই নারীর ব্যথা বুঝলি না। নিশি প্রভাত হতে চলেছে, এই মুখ আমি কাকে দেখাবো? সবাই যাবাই লাঞ্ছনা গঞ্ছনা ধিক্কার দেবে। দে নাগিনী দে, আমার হস্তের সাতাশে মন্দির সিঁদুরি ফিরিয়ে দে, ফিরিয়ে দে নাগিনী, ফিরিয়ে দে। নইলে যে আমি সারা জগতের মাঝে কলঙ্কিনী অপরাধী হয়ে থাকবো। এত বড় তুই আমায় সাজা দিস নে, দিস নে নাগিনী, দিস নে। বেশ, ফিরিয়ে যখনই তুই দিবি না, লোহার জাতি দিয়ে তোর অষ্টপুচ্ছ কেটে রাখবো। আমি একদিন ঠিক প্রমাণ করে দেব যে তুই আমার স্বামীকে দংশন করেছি। স্বামী, আমি তোমার চরণ ধরে বলছি গো, এইভাবে তুমি আমায় ছেড়ে চলে যেও না। তুমি একেবারে কথা বলো, তোমরা দেখে যাও, দেখে যাও। রাত্রি পোহাতে না পোহাতে আমি বিধবা খেতে গেলাম। আমার মতো হয়তো আর কলঙ্কিনী এই জগতে নেই গো। হে মুখ আর আমি কাকে দেখাবো ঠাকুর? জানি না আমি কার ঘরে ভেঙেছিলাম বলে আজ আমার সিঁথির সিঁদুরি কেড়ে নিল। বিধবা সাজালো আমার সিঁথির সিঁদুর কে বা করে নিল রে, আমার বিধবা সাজালো। তুমি ছাড়া স্বামী, দিদি রে আমার গায়ের হলো গায়ের আমার বাসি না যে হলো রে, হরে হায় রে আমার দারুণ বিধি। আমার ছিল কপালে রে, ও গো জাগো জাগো ও প্রাণ না, তুমি অভাগিনীর পতি গো। গো তুমি না যা গিলে ও গো কিভাবে দূর গতি গো,
দাদা আমায় যে ডাকতে হবে আমার শাশুড়ি মাকে। ঠাকুর হে ভগবান, আমি তোমার চরণে কি অপরাধী করেছিলাম যার জন্য তুমি আমার স্বামীর সঙ্গে নিশিটুকু কাটাতে দিলে না? তোমরা দেখে যাও গো, দেখে যাও আমি যে বিবাসরে ঘরে বিধবা এসেছি গো, আমি বিধবা এসেছি। বৌমা, বৌমা